তো এইখানে লোকালরা বলছিল যে আমরা নাকি বাইক নিয়ে উঠতে পারবো না। আমি একদম লাস্টে ভাই অলরেডি স্কিপ করছে, ফার্স্ট গিয়ার অনেকক্ষণ চলছে। এই ভাই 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 ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, ইটস ওকে ইটস ওকে। অ্যাকচুয়ালি এই সময়টাতে মারায়ং থং ওঠাটা সব থেকে বেশি রিস্কি, বিকজ অফ এটা হচ্ছে বর্ষার সময়। সো এটা একটা হিউজ ওয়েট। আমি মনে করি খুব জোরে একটা পিছলা খেলাম এবং এখন অনেক বেশি খাচ্ছি। ওকে, আই এম ভেরি টেন্সড। ইটস আ হিউজ আপহিল। আপনারা দেখতে পাচ্ছেন আমার বামে একদম শ্যাওলা। এই হিউজ রিস্কের পরে এই টপে আসার অনুভূতিটাই কিন্তু অন্যরকম। হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, দিস ইজ মি আবরার অর্ক ফ্রম ফ্লাইলো। ওয়েলকাম টু দিস নিউ ভিডিও। এবং এই ভিডিওটা আমরা শুরু করছি কোথা থেকে? লেটস টক অ্যাবাউট ইট। আমরা শুরু করছি বাংলাদেশের একদম গহীনে যে জায়গাটার নাম, একটা জেলা যেটার নাম হচ্ছে থানচি, সেইটার থেকে অনেক ভিতরে একটা জায়গাটার নাম হলো আলীকদম। সে আলীকদমের একটা বেশ উঁচা পিক যেটার নাম হলো মারায়ং থং। আজকে আমরা মারায়ং থং সামিট করব। লং স্টোরি শর্ট, যদি শেয়ার করি আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সের কথা। গতকাল রাত 1টা বাজে, একটা না অ্যাকচুয়ালি 1:30 বাজে আমরা রওনা দিয়েছি ঢাকা থেকে। আমরা কিছুক্ষণ আগে পৌঁছাই 12টার দিকে, এবং পৌঁছানোর পরে আমরা ডিসিশন নেই যে আমরা মারায়ং থং উঠবো। খুব দ্রুতই চলে আসি, সারা রাত না ঘুমানোর পরেও আমরা চলে আসি। তো এইখানে লোকালরা বলছিল যে আমরা নাকি বাইক নিয়ে উঠতে পারবো না। তো লেটস সি যে আসলে অ্যাকচুয়ালি আমরা বাইক নিয়ে উঠতে পারি কি পারি না। অ্যান্ড ফর ইয়োর কাইন্ড ইনফরমেশন, দিস ইজ নট মাই ফার্স্ট টাইম, বাট উইথ আ স্পোর্টস বাইক দিস ইজ মাই ফার্স্ট টাইম ইন মারায়ং থং। সো আমি একদম লাস্টে আছি, দেখি কি হয়। সজীব ভাই অলরেডি স্কিপ করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সজীব ভাই অলরেডি স্কিপ করছে। আর অনেক বেশি আপিল, অনেক আসলে অ্যাকচুয়ালি আমার কখনোই ফার্স্ট গিয়ার ইউজ করতে হয় না, বাট আমার কিন্তু এখন ফার্স্ট গিয়ার ইউজ করতে হচ্ছে। অ্যাজ ইউ ক্যান সি আমি ফার্স্ট গিয়ারে আছি এবং আমার পিছের চাকা কিন্তু মোটামুটি ভালোই স্লিপ করছে। সো সজীব ভাইও দেখতে পাচ্ছেন আপনারা যে পা নামিয়ে যাচ্ছে। দেখি কতটুকু কঠিন হয়। আর আরেকটা জিনিস একটু বলে রাখা ভালো যে অ্যাকচুয়ালি এই সময়টাতে মারায়ং থং ওঠাটা সব থেকে বেশি রিস্কি, বিকজ অফ এটা হচ্ছে বর্ষার সময়। বর্ষার সময় দুইটা জিনিস হয় রাস্তাতে। নাম্বার 1, দ্যাট ইজ বর্ষার সময় আপনার উপর থেকে যে বৃষ্টির পানিগুলো এই রাস্তা বেয়ে বেয়ে পড়ে। তো এই রাস্তা বেয়ে বেয়ে পড়ার কারণে এই রাস্তার এই চারিপাশগুলোতে শ্যাওলা হয়ে যায়, এবং আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ আপহিল। ইটস আ হিউজ আপহিল। এবং আমার বাইক পুরোপুরি মানে স্লিপ করতে করতে আমি আগাচ্ছি আসলে। অ্যাকচুয়ালি আল্লাহ যেন রহমত করে এবং আশা করি কোনো দুর্ঘটনা যেন না ঘটে, কারণ আপহিলটা এতই আপ যে যদি কোনো কারণে মানে মিস হয়ে যায় তাহলে অ্যাকচুয়ালি মানে বাইকটা অনেক বেশি দূরে চলে যাবে। সো এর জন্য আমি চিন্তা করছি। আলিমুর ভাই থেমে গেলেন, কোনো প্রবলেম হচ্ছে কি না। না, লুকিং গ্লাসে দেখা যাচ্ছে যে উনি 2 পা নামিয়ে উঠছেন আর কি। সো হয়তো একটু ওনার কাছে অড লেগেছে, যে কারণে উনি 2 পা নামিয়েছেন। আমি আলহামদুলিল্লাহ এখনও পা একবারও নামাইনি। এখানে আমার বাইকের একটা খুব বড় অ্যাডভান্টেজ আছে, সেটা হলো ওয়েট। সবার কাছে এটা ডিসঅ্যাডভান্টেজ, বাট এই ধরনের রাস্তায় কিন্তু এটা অনেক বড় অ্যাডভান্টেজ। যখন একটা বাইকে ওয়েট থাকে তখন কিন্তু বাইকটা সহজে ব্যালেন্স হারা হয় না। সো এটা একটা হিউজ ওয়েট। আমি মনে করি খুব জোরে একটা পিছলা খেলাম এবং এখন অনেক বেশি খাচ্ছি। লেটস সি, পা নামাতেই হলো। ওকে, এর আগে আমি এসেছি শীতে আমাকে কিন্তু আমি তখন অবশ্য মোটোক্রস নিয়ে এসেছিলাম, আমার খুব ইজি হয়েছে, একদম ইজিলি উঠে গিয়েছিলাম আমি। বাট এইবার আমার কাছে বেশ চ্যালেঞ্জিং মনে হচ্ছে, এবং সাথে সাথে মাথায় আরেকটা চিন্তা কাজ করছে, সেটা হচ্ছে নামার সময় কি হবে। কারণ মানে উঠাটাই যদি কঠিন হয়, নামার সময় এটা আরও অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। আই এম শিওর অ্যাবাউট ইট। এবং ওকে, আই এম ভেরি টেন্সড। ইটস আ হিউজ আপহিল। আপনারা দেখতে পাচ্ছেন আমার বামে একদম শ্যাওলা। আমার বাইকের চাকাটা যদি একটু এখানে যায় আমি অনেকখানি নিচে পড়ে যাব, এবং পিছে আছে আলিমুর ভাইয়ের বাইকের উপরে গিয়ে আমার বাইকটা পড়বে।
এই আর কি ব্যাপার। এইটার সোলিং খুবই পিছলা। এর আগে শীতে এসেছি, আমি কোনো ফিলই পাইনি। ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে ইটস আ ভেরি ইজি আপহিল। খুব কঠিন কিছু আমার কাছে একদমই লাগেনি। সজীব ভাই আমাকে সামনে দিল, সামনে যাই, একটুখানি দাঁড়াই, দেখি যে আসলে আলিমুর ভাই আসতে পারছে কিনা। So far, this is the situation here. কে ভাইয়া ভাই নামার সময় কনফার্ম পড়তে হবে। হ্যাঁ, কনফার্ম পড়তে। না। সো আলিমুর ভাই অর্ধেক উঠলেন, কেমন লাগলো? অসাধারণ, বাট একটু ডেঞ্জারাস। ডেঞ্জার একটু? না, অনেক ডেঞ্জারাস। কি হবে যদি মিস করে? ওকে, আরেকটা বাইক আসছে, সো আমরা আর এখানে দাঁড়াবো না, তাদের ডিস্টারবেন্স ক্রিয়েট করবো না, আমরা উঠে যাব। এগেইন হাফ হিল। এটা হচ্ছে মাটি থেকে আর কি, মানে সমুদ্র ভূপৃষ্ঠ থেকে শুনলাম 1600 সামথিং মিটার উপরে। খুব বেশি উঁচা না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে অল্প একটু জায়গার মধ্যে অনেকখানি জায়গা, মানে অনেকখানি হাই উঠতে হয়। আর মানে ট্রাস্ট মি, বর্ষায় দিস ইজ ডিফারেন্ট। আমি এর আগে এসেছি, হ্যাঁ, মানে আমার কাছে পানি ভাত লেগেছে, একদম পানি ভাত। কিন্তু বর্ষায়, ও মাই গড, মারাংথং ইজ বর্ষায় কমপ্লিটলি ডিফারেন্ট, একদম কমপ্লিটলি ডিফারেন্ট। ওয়াও, এই গাছটা কি সুন্দর, অনেক সুন্দর এই গাছটা, অনেক সুন্দর। ও ওয়াও, এর পাশের ভিউ অনেক জোস, কিন্তু আমার আসলে এখন ভিউটিও দেখার মানে ক্যাপাসিটিতে বর্তমানে আমি নেই। আর অনেক খাড়া কিছু বাঁকও আছে। হ্যাঁ, পাওয়ার, ও মাই গড, কেপিআরের যে পাওয়ার, ফার্স্ট গিয়ারে একদম পুরো সেরকম পাওয়ার নিয়ে উঠে যাচ্ছে। কোনো সমস্যা নাই, বাইকের অনেক পাওয়ার আছে, এর থেকে খারাপ থাকলে উঠতে পারবে। বাট সমস্যাটা হচ্ছে যে ঘাসগুলো আর শ্যাওলা হয়ে আছে, এটাই হচ্ছে চ্যালেঞ্জিং। অ্যান্ড থ্যাঙ্কস টু দিস ডমিনো 2 টায়ার টিমসনের। এই টায়ারটা না থাকলে, স্পোর্টস টায়ার হলে আল্লাহ জানে কী হতো, আল্লাহ শুধু জানে। দ্যাটস জাস্ট ট্রুথ। আচ্ছা, এখানে একটু সমতল জায়গা আছে, লেটস গেট গোয়িং। এবার আবার ওনাদেরকে একটু সামনে দিই, তাহলে পরবর্তীতে ওনাদের ফুটেজগুলো আসবে। ওনাদেরকে একটু সামনে দেই। একটু ওয়েট করবেন, কোনো প্রবলেম? এইটা ওকে, ইঞ্জিন হিট হয়ে যাচ্ছে, এক্স মোশনের হিট আমারটাও হচ্ছে, বাট স্টপ করলাম আর কি। ইঞ্জিন ঠান্ডা হওয়ার জন্য একটুখানি সময় আমরা দিলাম। ভাই মনে করছিলেন অনেক জোরে ফ্যান ঘুরছে, এটা স্বাভাবিক, ফার্স্ট গিয়ার অনেকক্ষণ চলছে। এই ভাই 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 ভাই, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন। ইটস ওকে ইটস ওকে ইটস ওকে ইটস ওকে। এই আপনি এভাবে উঠেন না, আমি ধরতেছি, দাঁড়ান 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 দাঁড়ান। বাইকটা গিয়ারে আছে? গিয়ারে নেই? আপনি ওই পাশে যান ভাই, আমি এই পাশ দিয়ে উঠাচ্ছি। আপনি এইভাবে না তো, এইভাবে উঠালে পড়ে যাবে তো বাইকটা। ওই পাশ দিয়ে ঘুরে আসেন, যান, ধরছি আমি বাইক। ধরছি আমি পিছে, যান আগান। বিসমিল্লাহ। হ্যাঁ, আমি ট্র্যাকশন ধরাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যান। হ্যাঁ, বামে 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 নেন। হ্যাঁ হ্যাঁ, বামে নেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, এবার চাকাটা সোজা করে ফেলেন, বামের চাকাটা সোজা করেন সামনের। ও মাই গড, অনেক স্লিপি। ও আল্লাহ, আমার দেখছেন এই যে পুরো শ্যাওলা, আমার এই জুতা পর্যন্ত আটকে যাচ্ছে, হিউজ স্লিপারি, পা থাকছে না। গায়েস, যারা যারা আমাদের মতো এরকম অ্যাডভেঞ্চার ফ্রিক, তারা ছাড়া কেউ আসবেন না। এটা দিস ইজ নট নর্মাল। হ্যাঁ, ও আচ্ছা, এই যে মারায়ং থং, বাহ, বৌদ্ধবিহার আছে উপরে একটা, সেটারই একটা ইন্ডিকেশন। সো দেখলেন, সজীব ভাইয়ের মতো একজন এক্সপার্ট রাইডার, হি ইজ আ ভেরি এক্সপার্ট রাইডার, আমার চেনা অনেক ভালো একজন এক্সপার্ট রাইডার। তারও আসলে কিন্তু মানে ব্যালেন্সটা রাখতে সমস্যা হয়ে গেল, আর তো বুঝতেই পারছেন, এই হলো ব্যাপার। সো লেটস গেট গোয়িং, লেটস গেট গোয়িং।
অলমোস্ট চলে এসেছি। জাজাকাল্লাহ খায়ের। আই হোপ এই কি বলবো আসলে, now it's gonna pay it off. মাশাল্লাহ, কাম টু দ্য টপ। এই হিউজ রিস্কের পরে এই টপে আসার অনুভূতিটাই কিন্তু অন্যরকম। এটা একদম টপ না, ওই পাশ দিয়ে আরও ওই যে দেখতে পাচ্ছেন ওই যে উঁচা জায়গাটা, ওখানে ওঠা যায়। আর এখানে আজকে রাতে আমাদের ক্যাম্পেইন হবে। সো এই আর কি, লেটস টক। সো আপনাদেরকে আরও উপর থেকে আরও অনেক ভিউ দেখাবো। আমরা আজকে রাত্রে এই টেন্টে থাকবো, সেই ভিডিও আপনারা নেক্সট ভিডিওটাতে দেখবেন। আই হোপ ইউ গ্যাজ উইল লাভ ইট। সো আমার মনে হয় এই যে এক্সপোর্টেশনটা করলাম আমরা, এক্সপোর্টেশনটা এটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ডু সাবস্ক্রাইব দিস চ্যানেল অ্যান্ড সাপোর্ট দিস চ্যানেল। সো আপনাদেরকে দেখার জন্যই কিন্তু, মানে দেখানোর জন্যই কিন্তু আসলে চেষ্টাটা করা ছিল, বা মানে এত রিস্কের মধ্যেও ভিডিওটা করা এটা বেশ চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। এনিওয়েজ, থ্যাংক ইউ এভরিওয়ান ফর ওয়াচিং। সো আজকের মানে এই ভিডিওর মতো এখানেই, আরও অনেক মজার ভিডিও আসবে নেক্সটে। দিস ইজ মি আবরার অর্ক ফ্রম ফ্লাইলো, সাইনিং অফ। আমি পড়ছিলাম, হ্যাঁ, ওই যে শ্যাওলাতে দাঁড়াইছিলাম না, আস্তে করে টান দিছে, চাকা পিছলে গেছে। আমার ওই জায়গায় দাঁড়ানোটাই ভুল হয়েছে।